অনেক জোরে নেমেছে, হাতে গুলি গুলি ভাব হচ্ছে। হ্যালো গাইস, কি অবস্থা? বৃষ্টি নামছে আর ছিলাম 2 দিন বাইরে, আত্মীয় বাড়িতে ছিলাম। গাড়ির অবস্থা প্রচুর খারাপ, ক্যাচ দিয়ে ভর্তি। 2 দিন এমনি ছিল, চাক্কা চেক করে দেখেন কি অবস্থা। বৃষ্টি নামছে, এই জন্য ভাবলাম বেরোয় গাড়িটাকে ধুই আর একটু ঘুরি। চলে, লেটস গো। আমরা এই বৃষ্টির মাঝে যাচ্ছি নদীর পাড়ে, কিন্তু আমাদের যে বৃষ্টিটা অনেক জোরে নেমেছে, হাতে গুলি গুলি ভাব হচ্ছে। মনে হচ্ছে কেউ বন্ধু দিয়ে গুলি করছে, গুলি করতেছে। সময়টা কত খুব মধুর। এই বৃষ্টি বেঁধে সময় রাস্তা দিয়ে আমরা পানি ঢুকে যায়। আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে। নদীর পাড়ে আমরা ঝাঁপ পারবো, মানে গোসল করবো। গ্রাম্য ভাষা বলে ঝাঁপ পাড়া। এই রাস্তাটা খুবই বাজে ছিল, কিন্তু এখন ঠিক করেছে। লাল বাতি চলতেছে মানে ব্লগ চলতেছে না তোমার? লালটা চলতেছে মানে ব্লগ চলছে না? পানি কই?
ভিজাইতে গাড়ি ভিজাইছি, আমি ভিজছি। এখন আসছি নদীর পাড়ে গোসল করার জন্য। পানি আর অনেক ছিল, পানি রিসেন্টলি কমে গেছে। ভাবছিলাম আমি যে ওখান থেকে লাফাবো, ওখান থেকে লাফানো চিন্তা করছিলাম, কিন্তু লাফানো হবে না। সো এই জন্য তো আমি লাফাতে পারলাম না, কিন্তু আমার এখানে কিছু ছোট ভাই আছে, ওরা বলতেছে ওরা লাফাবে, এই জন্য ওরা লাফাইতে গেছে। তো চলেন, কোন থেকে লাফ দিবি? কাজ করি নাই গিয়ে যাই খারা। আমি নদী নামে পড়ছি ভাই। স্রোত এখনো প্রচুর আছে। লাফ দে লাফ দে। নাইস, লাফ দে, আল্লাহ মানতে লাফ দে। স্পাইডারম্যান আর একটা দে লাফ, যা থাকে বলে দে লাফ। এদিকে লাফ দিস, এদিকে থাক গা, তাহলে দরকার নাই, দরকার নাই, থাক গা, বাদ দাও, অফ করে দিলাম। এইমাত্র বৃষ্টি ছিল, এখন পুরো রোদ উঠে গেছে, ফুল এরিয়াতে দেখেন রোদ। ভিজছি তো ভাই, ভিজছি, না ভিজলে কি হয়? চল।